স্বাগত ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শককে। আজকে আমি দেখাবো একটি ল্যাম্প 3 জায়গা থেকে অন ও অফ অর্থাৎ 3 ওয়ে সুইচ। প্রথমে আমি সার্কিটের ছবিটা এঁকেছি, তো এই সার্কিটের ছবি অনুযায়ী আমি সার্কিটটি প্র্যাকটিক্যালি তৈরি করার পর আমি কানেকশান করে জ্বালিয়ে দেখাবো। তো ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওটির জন্য 4টে 2 ওয়ে সুইচ, একটি ল্যাম্প ও একটি হোল্ডার। তো ভিডিওটি আমি শুরু করছি। তো এখানে আমি যেখানে এঁকেছি এই সার্কিটের দুটো 2 ওয়ে সুইচ কোনাকুনি কানেকশান হবে। তো সার্কিটটা আমি কমপ্লিট করেছি। এবার ল্যাম্পের কানেকশানটা সংযোগ করব। ল্যাম্পের একটি প্রান্ত এইখানে, এবারে লাইন দিয়ে আমি টেস্ট করব। তো সার্কিটটা কমপ্লিট, এবারে জ্বালিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন 3 জায়গা থেকে অন অফ হচ্ছে। এখান থেকে জ্বাললাম, এখানে বন্ধ করলাম, এখানে জ্বাললাম, এখানে অফ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।